শুভ নববর্ষ। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা লাল শাড়ি পরে আজকের সকালের খাবারের আয়োজনটা করে ফেললাম। খুব কম আয়োজন ছিল, একদম সাদামাঠা একটা আয়োজন। ছিল পান্তা ভাত, আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছ ভাজি। পান্তা ভাত আর বাঙালি, এটা কিন্তু শুধু খাবারের সম্পর্ক না, এটা একেবারে সংস্কৃতি, আবেগ আর ইতিহাসের সাথে জড়ানো। আগে গ্রামের মানুষদের খুব ভোরে মাঠে যেতে হতো, বিশেষ করে কৃষকদের। রাতে বেঁচে যাওয়া ভাত জল দিয়ে ভিজিয়ে রাখলেই সেটা সকালে পান্তা ভাত হয়ে যেত। আর কৃষকরা সকালে এই সহজ আর সাশ্রয়ী খাবারটাই খেয়েই মাঠে যেত। তাই পান্তা ভাত শুধু একটা খাবার না, এটা বাঙালির শিকড়, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতীক। এদিকে কাঁচা আম দিয়ে ভেবেছিলাম সকালে ডাল রান্না করব, কিন্তু আম কাটার পর দেখে আম প্রায় পেকে গিয়েছে। তারপর আর কি ডাল রান্না আর হলো না, এমনিতেই খেয়ে নিলাম। আমটা খেতে বেশ মিষ্টি ছিল, এজন্যই এত আরাম করে বসে বসে আম খাচ্ছিলাম। খেতে টক হলে আর এত আরাম করে বসে বসে আমটা আমার খাওয়া হতো না। তারপর বিকালের দিকে একটু বের হয়ে ছোট্ট একটা মেলা হচ্ছিল, সেখানে একটু ঘুরে আসলাম। বৈশাখী মেলা আসলে শুধু মেলা না, এটা আমাদের সংস্কৃতি আর মিলনের একটা বড় জায়গা। মেলায় ছোট বড় সবাই আনন্দ করছে, ঘুরছে, খাওয়া দাওয়া করছে, পরিবার নিয়ে এখানে সবাই এসেছে। এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। এদিকে এই গাছটার নিচে হচ্ছিল বর্ষবরণের গান, নাচ। আমরাও এখানে বসে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম। মেলাটা কিন্তু অনেক বড় না, খুব ছোট পরিসরে একটা মেলা। তারপর মেলার মাঠে ঘুরতে ঘুরতে একটু চানাচুর খেলাম চটপটি আর খেলাম আইসক্রিম। বড় হওয়ার পর যখন এই আইসক্রিমটা খাই, তখন মুখের তৃপ্তির থেকে মনের তৃপ্তিটাই বেশি হয়, যেন শৈশবে ফিরে যাই। খেয়ে দিয়ে হাঁটতে হাঁটতে একটু মাঠের পাশে গেলাম। এখানের পরিবেশটা ভীষণ সুন্দর। এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেকগুলো ছবি করলাম, ভিডিও ক্লিপ নিলাম। আসলে সরবকাঠি এলাকাটা ভীষণ সুন্দর, চারিপাশে নদী আর খাল দিয়ে ঘেরা। সরবকাঠির প্রকৃতি এবং মানুষ দুটোই খুব শান্ত। আমি খুব বেশি দিন হয়নি সরবকাঠি এসেছি, কিন্তু সরবকাঠির রূপের প্রেমে পড়ে গিয়েছি। এরপর এখানে একটা টিনের ঘর ছিল, সেখানে কিছুক্ষণ বসেছিলাম আর তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে আসি। বাসায় এসেই প্রথমে একটা ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো আর নতুন বছর তোমাদের জীবনে সুখ আর সমৃদ্ধি বয়ে আনুক।